হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল নমিতা কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তা আশা করি ভালোই আছো। তো আজকে আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওর বিষয় হলো যে সেলাই করার সময় সেলাই ফাঁকা ফাঁকা কেন হয়, তার কারণ কি এবং তার সলিউশন কি। ঠিক আছে, তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমি এখানে ছোট্ট একটা কাপড়ের টুকরা নিছি। তো এই ছোট্ট কাপড়ের টুকরাটার মধ্যে আমি তোমরা সেলাই করে দেখাবো যে আমার এখনের সেলাইটা ফাঁকা ফাঁকা হয় আর এটারে আমি কিভাবে ঠিক করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা ভিডিও দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দাও। তো দেখো, আমি সেলাইটা দিয়ে নিছি। দিয়ে দেওয়ার পরে আমি তোমরা এখন দেখাবো যে আমার সেলাইটা ফাঁকা হয়েছে। ঠিক আছে, তো আমি সেলাইটা ফাঁকা হয়েছে কীরকম ফাঁকা আমি তোমরা দেখাইতেছি। এই যে দেখো, তোমরা দেখতে পাইতেছো এই যে সেলাইটা হয়েছে, পুরাটা সেলাই কিন্তু সঠিকভাবে হয়েছে না। তো নিশ্চয়ই আমার কোনো না কোনো জায়গায় কোনো একটা প্রবলেম আছে, কোনো না কোনো কিছু হয়েছে। ঠিক আছে, হয়তো বা সুতার সেটিংও হতে পারে, অনেক কিছু প্রবলেম হতে। তো এই যে দেখো, আমার পুরাটা সেলাই কিন্তু মানে ঠিক হয়েছে না। আর এখানে ফাঁকা, উপরেও আর একটা ফাঁকা আছে। তো এই ফাঁকাটা হওয়ার কারণটা কি এবং এটা কিভাবে তোমরা সমাধান করবে, তো এটা আমি দেখাইতেছি। খুব অল্প সময়ের ব্যাপার। এই যে দেখো, এই যে ববিন কেস, পুরাটা কিন্তু ববিন কেসের কারণে হয়েছে। তো ববিন কেসের কারণে হয়েছে কিভাবে বুঝবা তোমরা? তো এই যে দেখো, এই যে তোমরা এখানে ছোট্ট একটা নাট দেখতে পাইতেছ। ছোট্ট একটা নাট দেখতে পাইতেছ। তো এই নাটটা কিন্তু আমার লুজ, পুরাটা নাট লুজ কালেকশান হয়েছে। তো লুজ কালেকশানের কারণে কিন্তু পুরাটা লুজ হয়ে গেছে গা। তো লুজ হওয়ার কারণে এটা সেলাইটা ফাঁকা হইতেছে। তো আমি এটারে ববিন কেসের ববিনটা দিয়ে এটারে আমি টাইট দিয়ে আনছি। টাইট দিয়ে আবার আমি টাইট না সুতাটা টান দিয়ে দেখতেছি যে আমার সুতাটা ঠিক আছে, এটা কি লুজ আছে না ঠিকঠাক আছে। তো টান দিয়ে দেখলাম যে না, এটা সঠিক আছে। তো আমি লাগাই লেছি ববিন কেসটা। লাগানোর পরে আমি তোমাদের সেলাই করে এখন দেখাবো আবার যে আমার এখন সেলাইটা ঠিক হয়েছে কিনা। ঠিক আছে, এখানে আমি দুইটা সেলাই দেবো। দুইটা সেলাই দিলে বুঝতে সুবিধা হয়েছে। তো প্রবলেমটা আমার অবশ্যই ববিন কেসের ছিল। তো প্রথমের সেলাইটা দেখো আর পরের যে দুটো সেলাই এটা দেখো। আমি তোমরা লাইটটা কম করে একটু দেখাইতেছি। এই যে দেখো, পরের দুইটা সেলাই কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। এই যে সেলাইটা দুই সাইডেই, উপরে নিচে দুই সাইডেই কিন্তু পারফেক্ট সেলাই হয়েছে। আর আগের যে সেলাইটা, এটা তো তোমরা দেখতেই পাইতেছো যে এটা লুজ হয়েছে এবং এটা সঠিকভাবে সেলাইটা হয়েছে না। তো এইভাবেই তোমরা সেটিংটা কইরা লইবা। এই যদি এরকম ফাঁকা ফাঁকা হয় তাইলে অবশ্যই বুঝতে হইব যে ববিন কেসের নাটটা লুজ আছে। তো এটারে তোমরা একটু টাইট দিয়ে লইবা। তো টাইট দেওয়াটা বেশি একটা বড় কাজ না, বড় ব্যাপার না। এটা তোমরা ববিন দিয়েও এটা টাইট দিয়ে নিতে পারো। আবার বেশি টাইট করবা না, যাতে সেলাইটা গুটি গুটি হয়ে যায় বা কাপড়টা কুচকে যায়। তো এরকম আমি আরও ভিডিও বানিয়ে রাখছি এরকম রিলেটেড। তো তোমরা আমার প্লেলিস্টে গিয়া তোমরা আমার ভিডিওগুলি দেখে নিতে পারো। তো তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও।